ওয়েলকাম টু ইয়ার চ্যানেল এমডি সবশেষ। আজকে মতো ভিডিওতে আপনাদেরকে সকলকে স্বাগতম। আজকে ভিডিও দেখাবো কি আপনার মেসেঞ্জার নোটিফিকেশন সাউন্ডটা আপনি কীভাবে অ্যালাউ করবেন। জাস্ট আপনার মেসেঞ্জার নোটিফিকেশন যদি কেউ যদি এসএমএস করে কোনো ধরনের সাউন্ড বাজে না বা রিংটোন বাজে না, জাস্ট আপনার এই প্রবলেমটা যদি আপনার হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আজকে ভিডিও দেখাবো কীভাবে আপনি আপনার মেসেঞ্জার নোটিফিকেশন সাউন্ডটা কিন্তু আপনি এখান থেকে অ্যালাউ করবেন, অথবা আপনি আপনার মেসেঞ্জার নোটিফিকেশন সাউন্ডটা আপনি এখান থেকে অন করবেন। চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। সেখান থেকে প্রথমে আমি ক্লিক করবো মেসেঞ্জারে। সেখান থেকে কিন্তু মেসেঞ্জারের মধ্যে আমি একবার ক্লিক করলাম। জাস্ট মেসেঞ্জারে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে কিন্তু মেসেঞ্জারের হোম পেজে কিন্তু আপনাকে নিয়ে আসবে। তারপর আপনাকে ক্লিক করতে মেসেঞ্জার থ্রিডটে, মানে এখান থেকে কিন্তু মেসেঞ্জার থ্রিডটে কিন্তু আপনি একবার ক্লিক করবেন। জাস্ট মেসেঞ্জার থ্রিডটে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ক্লিক করতে মেসেঞ্জারের সেটিংসে, এখান থেকে কিন্তু সেটিংসে কিন্তু আপনি একবার ক্লিক করবেন। জাস্ট সেটিংসে ক্লিক করে মেসেঞ্জারের সেটিংসে নিয়ে আসার পর আপনাকে ক্লিক করতে নোটিফিকেশন অ্যাজ সাউন্ড, মানে এখানে কিন্তু আপনি একবার ক্লিক করবেন। নোটিফিকেশনের সাউন্ডে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাকে এরকম একটা পেন আসবে। তারপরে আপনাকে ক্লিক করতে পারে রিংটোন। জাস্ট সেখানে রিংটোনে ক্লিক করার পরে কিন্তু আপনি একটা রিংটোন কিন্তু এখান থেকে চুজ করবেন। যে কোনো রিংটোন একটা কিন্তু আপনি এখান থেকে সিলেক্ট করবেন। জাস্ট সিলেক্ট করার পরে কিন্তু আপনি এখান থেকে ব্যাক বাটন দিয়ে দেবেন। এই অপশনটা আপনার এখান থেকে অফ রয়েছে কিনা, বাট এটা যদি এখান থেকে আপনার অফ থাকে সেক্ষেত্রে আপনি এটাকে অন করে দেবেন। সো অন করে দেওয়ার পরে কিন্তু আপনি এখান থেকে বেরিয়ে আসবেন। সো বেরিয়ে আসার পরে আপনাকে একটা কাজ করতে হবে, মেসেঞ্জারটাকে একটু চেপে ধরবেন। চেপে ধরার পরে একটা অপশান পেয়ে যাবেন অ্যাপ ইনফো, বাট এখান থেকে কিন্তু আপনি অ্যাপ ইনফোতে একবার ক্লিক করবেন। জাস্ট অ্যাপ ইনফোতে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাকে এরকম একটা পেন আসবে। তারপরে আপনাকে ক্লিক করতে হবে নোটিফিকেশন, বাট এখানে নোটিফিকেশন কিন্তু আপনি একবার ক্লিক করবেন। তো নোটিফিকেশনে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখান থেকে কিন্তু আপনাকে পেন আসবে। এই অপশনগুলো কিন্তু সমস্ত অপশন কিন্তু আপনি কিন্তু এখান থেকে অ্যালাউ করে দেবেন। জাস্ট অ্যালাউ করে দেওয়ার পরে কিন্তু আপনাকে এখান থেকে কিন্তু একবার বেরিয়ে আসতে হবে। কিন্তু ব্যাক বাটন দিয়ে আপনি বেরিয়ে আসবেন। সো ব্যাক বাটন দিয়ে বেরিয়ে আসার পরে আপনাকে ক্লিক করতে হবে অ্যাপ পারমিশন। জাস্ট এখান থেকে কিন্তু আপনি অ্যাপ পারমিশনে কিন্তু আপনি একবার ক্লিক করবেন। জাস্ট অ্যাপ পারমিশনে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখান থেকে আপনি নোটিফিকেশন অপশন দেখেন থেকে আপনার অফ থাকে বা নট অ্যালাউ থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে ক্লিক করার পর কিন্তু আপনি এখান থেকে এটা অ্যালাউ করে নেবেন। জাস্ট অ্যালাউ করার পর কিন্তু আপনি এখান থেকে ব্যাক বাটনে বেরিয়ে আসবেন। সেখান থেকে কিন্তু অবশ্যই মোটামুটি কিন্তু 3টে কাজ কিন্তু আমরা এখানে কমপ্লিট করলাম। সো এই 3টি সেটিংস বা 3টি কাজ করার পরে কিন্তু আপনার অবশ্যই কিন্তু নোটিফিকেশন সাউন্ডটা কিন্তু বাজবে বা বেজে উঠবে। সেটা মতো আজকের ভিডিও। সো এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দাও।